আজকের দিনটা আমরা এমনভাবে উদযাপন করি যেন সারা বছর বাংলা বুকে নিয়ে চলছি। অথচ সত্যটা কি? এই একদিন ছাড়া সারা বছর বাংলা নিয়ে ভাবিও না। একদিনের লাল সাদা শাড়ি, একদিনের পান্তা ইলিশ খাওয়ার ছবি, একদিনের মঙ্গল শুভযাত্রা, তারপর ব্যাস, তারপর বাংলা তালাবদ্ধ। আচ্ছা বলেন তো, আমরা কি সত্যি বাঙালি থাকি? আমাদের ছেলেমেয়েরা বাংলা পড়তে জানে, কিন্তু বাংলা শিখতে ভয় পায়। বাংলা সিনেমা মানেই নাক সিটকায়। আর আমরা গর্ব করি বিদেশি রেসিপি, বিদেশি স্টাইল, বিদেশি নাম ধরে, কিন্তু নিজের ভাষা, নিজের সংস্কৃতি, নিজের গান, গল্প, সেটা নিয়ে গর্ব করার সময়ও পাই না। আজকের দিনটা আসলে একটা আয়না। এই আয়নায় আমরা সবাই একটু নিজের দিকে তাকিয়ে দেখি তো, আমি সারা বছর কতটা বাংলা, শুধু নববর্ষে না, বাঙালি হব প্রতিদিন, ঘরে, রাস্তায়, মনের ভিতরে। আমার তো মাঝে মাঝে মনে হয় বাংলা নববর্ষটা একটা ফিল্টার হয়ে গেছে। এই যেমন ফেসবুক, ইনস্টাগ্রামের ফিল্টার। একদিনের জন্য সবাই শুভ নববর্ষ ফিল্টার লাগায়, পরের দিন আবার ব্যাক টু নর্মাল। চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস, আলু ভর্তাটাকে বলি ম্যাশ পটেটো। আমাদের দরকার একটা আসল বাংলা, যে বাংলায় রবীন্দ্রনাথ বাঁচে, যে বাংলায় একটা ভোরে খালি পায়ে হাঁটা যায়, যে বাংলায় হাসি কান্না সব কিছু আমাদের ভাষায় হয়। আর একটা কথা না বললেই নয়, এই নববর্ষ পালন দেখে যখন সোশ্যাল মিডিয়া ভরে যায় নতুন জামা কাপড়, রেস্টুরেন্টে পান্তা ইলিশ, ডিজাইনার শাড়ি, তখন সমাজের আর একটা অংশ শুধু চুপচাপ তাকিয়ে থাকে। গরিব মানুষগুলো বুক ভরে একটা নিঃশ্বাস ফেলে, যাদের ঈদ বা পুজোতেও নতুন কাপড় হয় না। তারা পয়লা বৈশাখে কী পরবে? যাদের ঘরে চুলো জ্বলে না, তাদের কাছে পান্তা ইলিশ একটা বিলাসিতা না, রীতিমতো রসিকতা। তাদের বর্ষবরণ হয় না, তাদের শুধু বেঁচে থাকার লড়াই চলে। তাই আমি বলি, উৎসব করো, আনন্দ করো, ছবি তোলো, গান গাও, কিন্তু একটা কথা মনে রেখো, কারো পাশে যদি দাঁড়াতে পারো, একটু খাবার দিতে পারো, একটা পুরনো জামা দিতে পারো, তাহলেই আসল নববর্ষ হবে, যেটা শুধু নিজের জন্য না, সবার জন্য। নতুন জামা পরে যদি কারো দিকে অবহেলার চোখে তাকাই, তবে সেই নববর্ষ অভিশাপ। কিন্তু যদি নিজের হাতে একটা হাসি পৌঁছে দিতে পারি, তাহলেই বাংলা নতুন বছরের আসল জয় হয়। চোখে কাজল, ঠোঁটে লিপস্টিক, আর শাড়ির খুঁটে লাল সুতোর মাঝেও যেন থাকে একটু মানবতা। তাহলেই বলবো, হ্যাঁ, এই নববর্ষটা সত্যিই নতুন কিছু এনেছে। শুভ নববর্ষ। এবার বাংলা কাটুক শুধু ভাষায় না, থাকুক চিন্তায়, ভালোবাসায়, প্রতিদিনের জীবনে।